বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পল্লী কবি জসিমউদ্দিন, যার কলমের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে পল্লী মায়ের প্রকৃত রূপ। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। প্রকৃতির সাথে গ্রাম্য কিশোরের নিত্যদিনের মেলামেশার অন্নবদ্ধভাবে ফুটিয়ে তুলেছেন তিনি তার এই কবিতায়। বালুর চর, সুজন বেদের ঘাট, নকশিকাঁথার মাঠ তার অনন্য সৃষ্টি। প্রকৃতিকে এত গভীরভাবে ভালোবেসে, প্রকৃতির সাথে এত নিবিড়ভাবে মিশে যাওয়ার পরেও কবির মনের ভেতরে ছিল স্বজন হারানোর রিক্ত হাহাকার, করুণ কান্না। তারই প্রকাশ ঘটেছে তার রচিত কবর কবিতায়। শুনুন কান্না বিজড়িত সেই করুণ কাহিনী। প্রিয় ভিউয়ার্স, কবিতার কলেবর কিঞ্চিত বড় হলেও ধৈর্য সহকারে শুনুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। কবর, জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে। 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনামোর ছড়ায়ে দিল কারা। সোনালি ওষার সোনামুখ তার আমার নয়নে ভরি। লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও পথে ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামসা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দেশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু ও জানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দুপয়সা করি দেরি। পুতির মালা এক ছড়া নিতে কখনোই হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লয়ে কাটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না, হেসো না, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে। আমি যে হেথায় পথ পানে চেয়ে কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়। কবরে দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করি দোয়া বাং দাদু, আয় খোদা দয়াময়। আমার দাদির তরেতে যেন গো বেহেস্তে নসিব হয়। তারপরে শূন্য জীবনে কত কাটিয়াছি পারি। যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্করে দয়ে আঁকি। গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ায়ে চোখের জলে। মাটিরে যে আমি বড় ভালোবাসি, মাটিতে লাগাইয়ে বুক। আয় আয় দাদু, গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাবজি ঘুমায়ে, এইখানে তোর মা। কাঁদছিস তুই, কি করিব দাদু, পরাণে যে মানে না। সেই ফাগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আজকে আমার শরীর কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি পিছায়ে কহিলাম, বাঁচা শোও। সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গুড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা, বাজানেরে মোর কোথা যাও দাদু লয়ে।
তোমার কথার উত্তরে দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ায় যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কত কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনু পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শূন্য মাঠখানি ভরে। পথ দিয়ে যেত গেউ পথিকেরা মোছায় যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার সুখ। আথালে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডোবায়ে সকল গা। উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকি আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোর কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দোলাল আমার, চাতুরি আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুটি গণ্ড ভেজায় নয়নের জলে, কি যেন আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণক পরে মোরে ডাকি কহিল, আমার কবর গায়, স্বামীর মাথার মাথাল খানি রে ঝোলায় দিও বায়। সেই শেষ মাথাল পচিয়া গলিয়া মিশে আছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কোষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোড়া মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তোর ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালায়ে দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বাসে ভালো। হাত জোর করি দোয়া মাং দাদু, রহমান খুদা আয়, বেহেস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায়। এইখানে তোর বুঝির কবর, পরিণ মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেও যদি না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষায় চামার, চাহিকে ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখ বহিয়া রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাইত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন। কি যেন পচানো জ্বরে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তোরা সেই হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো, কবর তাহারে জড়ায়ে রয়েছে বুনো গাছগুলি কালো। বনের ঘুঘুরা ওহ করে কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বিন। হাত জোর করি দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো বেহেস্তে নসিব হয়। হেথায় ঘুমায়ে তোর ছোট ফুপু 7 বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সে মায়েরে হারায়ে কি যেন ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে,
তোমার দাদির ছবিখানা মোর হৃদয়ে উঠিত ছেয়ে, বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা। রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনই আছে, কি জানি সাপের ধ্বংসন পেয়ে মা আমার গেছে চলে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর ধর বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কস নাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে ঘুরে দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার বেহেস্ত আমার ঘুমায় কিসের চলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, করিয়া লোটাইয়ে পড়িতে বড় স্বাদ আজ জাগে। মসজিদ হতে আজান হাকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা রহমান, বেহেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যতীত প্রাণ। ধন্যবাদ।